flu infection has left the people of Brajapur Gram Panchayat's Thakarbari village under huge terror. After a large number of ducks died episodically in recent days, the people of the area are spending days in fear. Talking to the media persons, poultry farmer Bishwajit Sinha said, 4 of them invested a lot of money, around 1,30,000 rupees, to set up a poultry farm. But from past 2 to 3 days, around 50 to 60 ducks have died in a row, causing a loss of around 30 to 40,000 rupees. আচ্ছা আমি বিশ্বজিৎ সিনহা আমরা চারজনের একটা গ্রুপ এইখানে একটা হাঁসের ফার্ম করছি। তো আজকে এই 4 দিনে হঠাৎ এমন একটা হয়েছে, এটা 4 দিনে আমরা মধ্যে 300টার মতন আসতো হাঁস। 300-র মধ্যে আজকে 4 দিনে না হলেও 50 থেকে 60টার মতন হঠাৎ এইভাবে মারা গেছে। টোটালি ডিম দেওয়া স্টার্ট হয়ে গেছে। কে তো হইতে পারে এটা কি? এখন তো আমরা তো এই টোটালি ডিম দেওয়া স্টার্ট হনে তো আমরা আরও কেয়ারটেকার মানে আরও যত্ন সহকারে আমরা যত্ন করি। আপনি এখন কি চাইতেছেন? এখন আমরা চাইতেছি টোটালি গভর্নমেন্টের তরফ থেকে আমরা অ্যানিম্যাল হাজবেন্ডারি দপ্তরে জানানো হয়েছে, টোটালি তারা বয়ার হয়েছে কোনো আছে, তারা ওষুধপত্র লয়ে আছে, এটার কি আছে বিষয় বা কী ওষুধ দিলে ভালো হইব। মানে মোটামুটি কত টাকার সম্পত্তি নষ্ট হইতে পারে? মোটামুটি আমরা আজকে 3-4 দিন ধরে তো এটার হিসাব ধরলে তো 30-40 হাজার টাকার মতন। মানে মৃত্যুটা কি কন্টিনিউ হইতাছে নাকি? হ্যাঁ, কন্টিনিউ হইতাছে। এই তো A doctor from Animal Resource Department said samples have been collected and sent for testing in the lab to know the reason behind the death of the ducks. ওটাতে স্যাম্পল পাঠানো হয়েছে, এখন রিপোর্ট আইলে এক্সেল ডায়াগনোসিসটা জানা যাবে। আপনি কোন দায়িত্বে আছেন? আপনি কি দায়িত্বে আছেন? চুরিলামে আছে, চুরিলাম ভেটেরিনারি ডিসপেন্সারি। আপনার নাম? ডক্টর কল্যাণ রায়। মোটামুটি মানে এটা কিতে হইতে পারে ধারণা করা? এটা তো এখন আজকে বিকালে রিপোর্ট আয় করবো। আচ্ছা, ল্যাবরেটরিতে পাঠানো হয়েছে। কতদিন যাবত এমন হইতেছে? রিসেন্টলি গত 3-4 দিন ধরে একটা না বেশ কিছু মরছে। On the other, in the way of becoming self-reliant and spending a lot of money, Bishwajit Sinha and his partners are facing a huge loss. They urged for immediate help from the government. Moreover, there is no information of bird flu in the state that could be heard from the Animal Resource Department. Talking on this issue, ARD Department's official Shashi Kumar asked the people of the state not to panic, while urging them to inform the ARD Department immediately if they receive any such information of death of hens, ducks or other birds. সবাইকে জানা আছে কেরালাতে অন্য স্টেটে লাইক মধ্যপ্রদেশ, রাজস্থান, হিমাচল প্রদেশ, হরিয়ানা এইগুলি স্টেটে কিছু আনইউজুয়াল বার্ড মর্টালিটি হইতেছে। কেরালা থেকে তারা কনফার্মেশন নিয়েছে এটা হয়েছে বিকজ অফ এভিয়ান ইনফ্লুয়েঞ্জা, এটা বলে বার্ড ফ্লু। কিন্তু এখানে ইস্টার্ন ইন্ডিয়াতে, নর্থ ইস্ট ইন্ডিয়াতে এরকম কোনো কেসেস এখনও রেকর্ড হয়েছে না। আমরা আমাদের স্টেটে, ত্রিপুরা স্টেটে সবাইকে আমাদের ইয়ারডি ডিপার্টমেন্ট তরফ থেকে আমাদের ডিপার্টমেন্টের মধ্যে পুরা ফিল্ড ইনস্টিটিউশনকে আমরা ইনস্ট্রাকশন ইস্যু করে দিচ্ছি, অ্যালার্ট করে দিচ্ছি, যে কোনো জায়গাতে যদি কেউ আনইউজুয়াল ডেথ অফ বার্ডস কেউ কোনো জায়গাতে দেখেন তারা ইমিডিয়েটলি আমাদের নলেজে আনবে। আমরা একটা মোবাইল নাম্বারও দিয়ে দিচ্ছে, হেল্প ডেস্ক নম্বরও দিয়ে দিচ্ছে। যদি পাবলিকও আমার অনুরোধ থাকবে, আপনারা কোনো জায়গাতে আনইউজুয়াল ডেথ অফ বার্ডস দেখলে আমাদের নলেজে। Shashi Kumar further added that there are sample testing laboratories in 4 districts of the state. Bureau Report, Hallabol.